Assalamualaikum viewers, welcome back to my channel. I am Rupa from Reporter Rupa. Viewers, আজ আমি চলে এসেছি পাকিস্তানি ডিজাইনার লাক্সারিয়াস একটা ইন্ডিয়ান ভার্সন ড্রেস আনবক্সিং করে দেখাতে। টানটানা দেখুন, আমার কিন্তু ইন্ডিয়া থেকে একদম আপনাদের জন্য বস্তায় বস্তায় ড্রেস এনেছি। তো এইবার কিন্তু আপুরা ড্রেস না পেয়ে কোথায় যাবেন, বারবার কমপ্লেন করেন আপনি স্টক আউট হয়ে যায়। সো আপুরা আপনারা যদি তাড়াতাড়ি অর্ডার না করেন তাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে, এবং একবারই স্টক আউট হয়ে গেলে সেম কালারটা আসা মুশকিল। এই যে দেখুন চলে এসেছে আমাদের সুন্দর একটা ড্রেস। আপনার ক্যাটালগ ছবি দেখে বুঝবেন না, আমি সরাসরি দেখাবো প্যাকেট থেকে বের করে। প্যাকেট থেকে বের করে দেখাই, চলুন একটা ঝলক। তো ভিউয়ার্স, এবার কিন্তু চলে এসেছে আমাদের পিঙ্ক স্প্ল্যাশ নতুন ভাবে কিভাবে সেটা বলি। পিঙ্ক স্প্ল্যাশটার এবার ইনারের কালারটা একটু ডিপ এসেছে, যেমনটা আপনারা চান। জি হ্যাঁ, পুরো এটা অনিয়ন পিঙ্ক কালারে এসেছে। ফুল বডির ম্যাটেরিয়ালসটা হচ্ছে নেট, নেটের মধ্যে খুব সুন্দর ভাবে একটু সরো, এই যে এইভাবে করে আমি একটু দেখাই, আপুরা বুঝতে পারবেন। দেখেন কালারটা হচ্ছে অনিয়ন পিঙ্ক, ফুল বডিটা হচ্ছে নেটের মধ্যে জরি সুতা, সিকোয়েন্স, লক পার্লের ওয়ার্ক এবং ডায়মন্ড স্টোনের ওয়ার্ক, দুই পাশ থেকে কিন্তু অনেক কাজের একটা ড্রেস। তো আমার আপুরা ইজিলি পরতে পারবেন, যত হেলদি হবেন এই ড্রেসটা পরার জন্য তত বেশি পারফেক্ট। এই ড্রেসের সাইডের কাজগুলো কিন্তু আপনারা কেটে অন্য একটা ড্রেসে বা ড্রেসের ব্যাক পার্টে ইউজ করতে পারবেন, কারণ এত কাজ কিন্তু আমাদের দরকার হবে না, কারণ এত মোটা আপুরা কিন্তু নেই। তো ড্রেসের কাজটা কেটে আপনারা ডিজাইন করে নেবেন। এখন চলে আসি ড্রেসের ইনারটাতে। প্রথমে ইনারটা হচ্ছে একটু অনিয়ন কালার, আপুরা নট বেবি পিঙ্ক, এটা হচ্ছে অনিয়ন কালারের ইনার। এই কালারটা এর আগে কখনোই আসেনি। আমার নিজের ড্রেস যেটা আমি পরে আছি তার চাইতেও সুন্দর কালার এটা। দেখুন ব্যাক পার্টটা হচ্ছে অনেক নাইস, একদম সুন্দর করে রেনফল স্টাইলে জরি সুতা এবং সুন্দর করে কিন্তু রেশম সুতার কাজ করা, প্লাস নিচের দিকে একটা প্যানেলও দেয়া আছে। দেখুন প্যানেল প্লাস ফুল বডি ওয়ার্ক করা। সো ওই যে দুই পাশের কাজ বললাম সেটা কিন্তু আপনি কাট করে পেছনে লাগিয়ে নিতে পারবেন। আমি যেভাবে আমার ড্রেসটা বানিয়েছি সেটার স্টাইলটা বলে দিলাম। হাতাটা দেখুন আপুরা ফুল স্লিভসে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, এবং স্টোন গুলো হচ্ছে ডায়মন্ড স্টোন। ওকে, এটা ছিল আপনার জাস্ট আমি 3 পিস নিয়ে আইডিয়া দিলাম। আপনারা এটাকে নর্মাল সালোয়ার বানাতে পারবেন, যদি চান যে আমি গারারা করব বা সারারা করব সেটাও পারবেন, অথবা কেউ যদি চান যে আমি নর্মালি প্লাজো বা সালোয়ার করব প্যান্ট কাটিং সেটাও সম্ভব। কাপড় এখানে দেয়া আছে, এবং এই পার্টটা হচ্ছে এক্সট্রা, এটা দিয়ে আপনি লেহেঙ্গা স্টাইলের সারারা বা গারারা যদি করতে চান, দেখেন কত বড় একটা কাপড়, এত বড় একটা নিটের কাপড় দিয়ে কিন্তু কামিজও হয়ে যায়। দেখেন ডাবল করলে কত কাপড়। এটা পুরোপুরি পার্লগুলো লক করা আছে, উঠবে না, পুরোপুরি পার্ল লক করা আছে। আর এটার ওড়নাটা দেখুন আপুরা, ওড়নাটা হচ্ছে পুরোপুরি কাজ করা, ওড়নাটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে জরি সুতার ওয়ার্ক, মিডলেও কাজ করা প্লাস পার্লের ওয়ার্ক। তো আমার ওড়নাটা কিন্তু আমি ডিজাইন করেছি কাট ওয়ার্ক করে, প্লাস আমার ব্যাক সাইডটাতে দেখুন ডিজাইন করা প্রিন্ট করে বানিয়েছি, প্লাস আমার হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে আমি হাতাটা ফ্লাফি করেছি। ওড়নাটা কত লাক্সারিয়াস ভাবে কাট ওয়ার্ক করে নিতে হয়, এই ডিজাইনগুলো করে নিয়েছি। সো আপনারাও কিন্তু আমি যেখান থেকে বানাই ড্রেসটা ফয়সাল মাস্টার টেইলার ভাইয়াকে দিয়ে বানালে সেম ভাবে বানাতে পারবেন, ইস্টার্ন মল্লিকায় তার দোকান। তো ভিউয়ার্স এখন চলে আসি ড্রেসের দাম। ড্রেসের দাম কিন্তু আপনাদের জন্য আগে ছিল 2650, বাট এখন যারা কিনবেন একদম অরিজিনালটা 2550 টাকা, 100% ফিক্সড প্রাইস, এবং 2550 টাকা হচ্ছে ড্রেসের দাম, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আমার আপুরা যদি আগামী এক সপ্তাহের মধ্যে এই ড্রেসটা নেন, যতক্ষণ ড্রেসটা থাকবে, দাম পড়বে 2550 টাকা। ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পুরো বাংলাদেশের একদম মফস্বল হলেও যারা আছেন তারাও কিন্তু হোম ডেলিভারি পাবেন। দেখেন হোম ডেলিভারি চার্জ 180 টাকা, মানে অলমোস্ট 200 টাকা। যদি আপনি পরে নেন এক সপ্তাহ পরে, তাহলে কিন্তু আরো ড্রেসের দামের সাথে আরো 200 টাকা অ্যাড হবে, বাট এখন যদি নেন 200 টাকা লাগছে না। উল্টো ড্রেসের কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করার কারণে আমাদের লস, আমাদের ড্রেসের দাম তখন হয়ে যাচ্ছে কত 2350, তাই না? তো সেই জায়গায় আমরা 2550 টাকায় আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করেছি। আর ঢাকার ভেতরের আপুরদের জন্যও কিন্তু আমরা চার্জ নিই 80 টাকা, সেই চার্জ আপনাদের লাগবে না। আপনারা 2550 টাকায় বাসায় বসে থেকে এই ড্রেসটা পেয়ে যাবেন। তো নিশ্চিন্তে অর্ডার করবেন, যেমন দেখানো হয়েছে 100% সেম পাবেন ইনশাআল্লাহ। তো আপুরা এখন আমি এটার আরো একটা কালার আছে, সেটা একটা ঝলক দেখাই। অনেকেই কালার চান, এটার প্যারট গ্রিন কালারটাও আছে, পিঙ্ক স্প্ল্যাশ, এবং এটা হচ্ছে আপনার
গ্রিন স্প্ল্যাশ বলতে পারেন বা গ্রিন লাভ বলতে পারেন। সুন্দর একটা ড্রেস, এটার আলাদা ভিডিও দিয়েছিলাম, অলমোস্ট স্টক আউট, বাট কয়েক পিস আছে তাই দেখিয়ে দিচ্ছি। দেখেন গ্রিনটাও সুন্দর, লেমন গ্রিন কালার, একদম লেমন গ্রিন কালার বা প্যারট গ্রিন কালারের ফুল বডিতে ওয়ার্ক। এটার দামটাও সেম আসবে, ওড়না সেম, সারারা গারারা করার জন্য পার্ট দেয়া আছে, আমি কিন্তু গারারা করেছি, আপনারাও চাইলে গারারা করতে পারেন। দেখেন ড্রেসটা, তো যার যেই কালার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে চলে আসুন ইস্টার্ন মল্লিকার 4 তলায় বা লেভেল 3 তে গার্লস ফ্যাশন, নামটা নোট করে নেন। ইস্টার্ন মল্লিকার 4 তলায় গার্লস ফ্যাশনে মেলা চলছে, মেলা, বিশাল মেলা, এখানে সব ড্রেসে ডিসকাউন্ট চলছে, চলে আসবেন কিন্তু এক সপ্তাহ জুড়ে। তো ভিউয়ার্স, এটা হোলসেল নিতে চাইলে ভিডিওর নম্বরে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কোয়ান্টিটির সাথে হোলসেল নিলে আরো রিজনেবল হবে প্রাইস। ভিডিওটা ভালো লাগলে ভিডিওর নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে ড্রেসের ছবি, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের কাছে। অথবা আপনারা যারা আমাকে দিয়ে শোরুমের প্রমোশন করাতে চান তারা যেটা করবেন, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা আপনাদের শোরুমের ঠিকানা এবং নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা টিকটক ইউজ করেন তারা টিকটকে যে রিপোর্টার রূপা লিখে সার্চ করে ফলো দিতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।